আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউনিভার্সটেক যদি 2.0 থেকে আমরা চলে আসলাম নতুন একটা পিসিবিলের অফার নিয়ে আপনাদের সামনে। শুক্রবার সবার জন্য খুবই স্পেশাল, আর স্পেশাল ডেতে স্পেশাল অফার দেখতে সবাই চান। আর স্পেশাল একটা অফার নিয়ে এসছে আপনাদের সামনে, ফ্রাইডে অফার। আর ফ্রাইডে অফারে 56 57 যে অফার থাকলে তো আপনাদের জন্য আরও অনেক ভালো হয়, সোনায় সোহাগা হয়ে যায় ইনশাল্লাহ। আর দারুণ দারুণ দুটো অফার নিয়ে আসছি। AMD Ryzen 5 5600G এবং AMD Ryzen 7 5700G দুইটা প্রসেসর দিয়ে, জাতীয় প্রসেসর দিয়ে অফার নিয়ে আসছি। পাশাপাশি দুইটা প্রসেসর আছে, দুইটা বিল আছে। আর বন্ধুরা, আজকে পাশাপাশি দুইটা বিল নিয়ে আসছি, 5600G এবং 5700G। প্রথমে 5600G নিয়ে কথা বলবো। 5600G নিয়ে আপনাদের অনেক স্টাডি করেন যে এই 5600G প্রসেসর অনেক ধরনের প্রাইসিং দেখবেন, কেউ 12,500, কেউ 13,500, কেউ 14,000, বিভিন্ন প্রাইসিং করে এই প্রসেসর সেল করছে। বাট যেহেতু আমরা ফ্রাইডে অফার দিচ্ছি, ভালো প্রাইসিং করতে হবে। আর আমরা আজকে এই প্রসেসরটা 13,400 বা 500 টাকা দিয়ে পারচেস করছি, বাট আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে 11,900 টাকা শুক্রবারের জন্য, অনলি ফ্রাইডে অফারের জন্য শুক্রবারের জন্য এই প্রসেসরটা পিছনে রেখেছি। আর ভিডিওটা যেদিন পাবলিশড হবে শুক্রবার শনিবার পর্যন্ত আপনারা এই 11,900 টাকা মূল্য পাবেন ফুল পিসি বিলের জন্য। তবে 11,900 টাকা শনিবার পর্যন্ত প্রাইস পেতে হলে অবশ্যই আপনাদেরকে ফুল পিসি বিল করতে হবে। AMD Ryzen 5 5600 এই প্রসেসরের 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রসেসরের AMD Ryzen 5 5600 মাত্র 11,900 টাকা মূল্য ধরে আজকের পিসি বিলে আপনার জন্য ইনক্লুড করেছি। খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি, 56-এর সাথে খুব ভালো যায়, ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। MSI B450 Pro Max 2 এই মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল UCCর হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রচুর পিসি ইউজাররা নিচ্ছে, অলমোস্ট জাতীয় মাদারবোর্ড বলতে পারেন। 5600G 5700G এই ধরনের প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা প্রচুর সেল হচ্ছে, ইউজারের কাছে খুবই ভালো পছন্দের একটা মাদারবোর্ড। 8,000 বা 8,200-300 টাকা অনেকে সেল করে, বাট আজকে 7,900 টাকা মূল্য ধরেছে ফুল পিস বিলের সাথে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। MSI B450 Pro Max 2 এই মাদারবোর্ডে খুব সুন্দর একটা র্যাম দিয়েছে। অনেক দিন পরে এই র্যামটা আপনাদের সামনে নিয়ে আসছি। পিওনের অ্যাক্সেলেটেড 8GB DDR4 32 মেগাহার্টজের একটা গেমিং র্যাম আজকে এই পিস বিলে রেখেছি। অফিসিয়াল লাইফটাইমটি থাকবে। অনেকে এই র্যাম দিয়ে হয়তো পিসি বিল করতে আগ্রহ দেখেন, বাট আজকে এখানে দেখছেন আপনার গ্লোবাল ব্র্যান্ড একটা হোলোগ্রাম দেওয়া আছে। এটা কিন্তু আগে স্মার্ট টেকনোলজি ইম্পোর্ট করতে, বাট স্মার্ট টেকনোলজির এখন এই পিওনের অথরাইজেশনটা নাই, তারা এখন এই পিওনের র্যাম আনছে না। যারা স্মার্টের হোলোগ্রাম দেখে র্যাম কিনবেন, আমি রিকোয়েস্ট করব স্মার্টের হোলোগ্রাম সহ র্যামটা কিনবেন না। যখন ওয়ারেন্টিতে আসে তারা র্যামটা ফেরত দিয়ে আমাদেরকে অন্য র্যাম দিয়ে দেয়। সো আপাতত আপনারা স্মার্টের হোলোগ্রাম সহ পিওনের র্যাম কিনবেন না, অবশ্যই গ্লোবাল ব্র্যান্ডের হোলোগ্রাম সহ র্যাম কিনবেন, তাহলে হয়তো আপনার সেলফ সাপোর্টে কোনো ঝামেলা হবে না। সেই সেম র্যামটাই প্রবলেম হলে আপনারা পেয়ে যাবেন। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। পিওনের অ্যাক্সেলেটেড 8GB DDR4 32 মেগাহার্টজের র্যামটা আজকে পিছনে রেখেছে 2300 বা 2400 টাকার মধ্যে ফুল পিসিবিলের সাথে এই র্যামটা আমাদের থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। 3,000 এবং 2,000 এডিএসপি সহ যারা একটা এনভিএমই খুঁজেন বাজারে এসে, তাদের জন্য অ্যাপাচারের P4 আদর্শ একটা এনভিএমই হবে, বেস্ট একটা এনভিএমই হবে। অফিসিয়াল হোলোগ্রাম দেওয়া আছে, কম্পিউটার সলিউশনের ইম্পোর্টার, তাদের হোলোগ্রাম দেওয়া আছে। 2,000 ডিসপ্লে আপনার এনভিএমিতে পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2800 বা 2850 টাকার মধ্যে ফুল পিসিবিলের সাথে অ্যাপাচারে P4 256GB এনভিএমিটা পেয়ে যাবেন, এবং খুব ভালো একটা এনভিএমি হবে, কমপ্লিট নাই বললেই চলে। সো নিশ্চিন্তে আপনার পিসিবিলে অ্যাপাচারের এই 256 রাখতে পারেন। আজকে আমি রেখেছি এই পিসিবিলে আপনাদের জন্য। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ারের ডার্ক ফ্লো ম্যাশ X2 এই মডেলের একটা মাইক্রোওয়েভ কম্পিউটার কেস আজকে পিছনে রেখেছি। সামনে সুন্দর ম্যাশ, 3টা ARGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ আপনার এই কম্পিউটারটা পেয়ে যাবেন। ব্ল্যাক একটা মাইক্রোওয়েভ সুন্দর লুকসের কম্পিউটার কেস হবে। সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, সব সুবিধা এই কম্পিউটার কেসে আছে। 2700 বা 2800 টাকার মধ্যে আপনারা এই পিসি পাওয়ারের কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। জাতীয় মনিটর হিগভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz ব্ল্যাক একটা মনিটর রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে 7,700 বা 800 টাকার মধ্যে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। এবং যারা 56-57 ইউজার, তারা কিন্তু এখন প্রচুর পছন্দ করছে এই মনিটরটা, আপনিও আপনার পিসিবিলে রাখতে পারেন। AN300 কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছে 1100 টাকার মধ্যে। কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড মাউসের কম্বো সেটের। ব্ল্যাক ক্যাটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, PS B02 এই মডেলের রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়েছি লং কেবলের, এবং বিগ ফ্যানের ব্ল্যাক একটা পাওয়ার সাপ্লাই হবে। অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে, কমপ্লেন নাই বললেই চলে। 1300 বা 1350 টাকার মধ্যে ব্ল্যাক ক্যাটের এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং 56 পিসেল 56 যারা ইউজার, তারা পিসি চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাই এনাফ আপনার পিসি বিল্ডের জন্য। টোটাল বাজেট করেছি হচ্ছে যে এই প্যাকেজটার 38,000 টাকা, সমান 38,000 টাকা বাজেট করেছি এই প্যাকেজটা। নেক্সট চলে যাচ্ছে AMD Ryzen 7 5700G, এটাও জাতীয় প্রসেসর। এই প্রসেসর নিয়ে ডেসক্রিপশন দেওয়ার কিছু নেই, কারণ আপনারা এত পরিমাণ স্টাডি করে এই প্রসেসর সম্বন্ধে প্রাইস নিয়ে কথা বলি।
অনেকে অনেক ধরনের প্রাইসিং দেখবেন, কেউ 17,000, কেউ 18,000, কেউ 19,000 টাকাও দিয়ে এই প্রসেসর পারচেস করে বা পিসি বিল করে। বাট যেহেতু আপনাদেরকে খুবই ভালোবাসি, মন থেকে ভালোবাসি, এবং শুক্রবারের জন্য ভালো প্রাইসিং করে অফার দিতে হবে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা মূল্য ধরে AMD Ryzen 7 57 যে আজকে পিসি বিল রেখেছি। প্রাইস পছন্দ হলে এই ফুল পিসি বিল করতে আমাদের ইউনিভার্সিটি চলে আসবেন দৌড়িয়ে আপনার পিসি বিল করার জন্য। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, গিগাবাইটের B450M এই মাদারবোর্ডটা পিসি বিল রেখেছি। অফিসিয়াল স্মার্টে হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যান। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রয়োজনীয় অ্যান্ড্রয়েড প্রসেসর, HDMI এবং ডিপি পোর্ট এবং 2টা র্যাম স্লট সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন 8,500 বা 600 টাকার মধ্যে। এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন এবং সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। পিওনে অ্যাক্সেলেটেড 8GB DDR4 32 মেগাহার্টজের গেমিং র্যামটা আজকে পিসি বিলে রেখেছি। অফিসিয়াল লাইফটাইম থাকবে 2400 টাকার মধ্যে। আপনারা এই র্যামটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। একটু আগেও বলেছি, এখনও বলছি, অবশ্যই পিওনের র্যাম কিনলে গ্লোবাল ব্র্যান্ডের হোলোগ্রাম দেখে কিনবেন, তাহলে হয়তো আপনার সেল সাপোর্টটা অনেক দ্রুত পেয়ে যাবেন। স্মার্টের আপাতত যেহেতু অথরাইজেশন নাই, তারা এই পিওনের প্রোডাক্ট আনছে না, সো স্মার্টের প্রোডাক্টটা বাদ দিয়ে আপনারা গ্লোবাল ব্র্যান্ডের হোলোগ্রাম সহ পিওনের র্যাম এখন থেকে পারচেস করবেন। অফিসিয়াল লাইফটাইমটি পেয়ে যাবেন এই পিওনের র্যামের। OCPCর MFL এর 500 এই মডেলের একটা 512 GB NVMe পিসি বিলে রেখেছি। অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া 256 জিবি তো হতো। হ্যাঁ হতো, অনেকে 256 জিবি তো আপনারা নিতে চান, নিতে পারবেন কাস্টমাইজ করে। বাট যেহেতু 500 দামটা অনেকটাই কমে গিয়েছে, রিচ স্পিড ভালো হবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, সবকিছু চিন্তা করে আমরা আজকে আপনাদের জন্য এই পিসি বিলে রেখেছি 4,300 বা 400 টাকার মধ্যে 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই NVMeটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে, এটাও সুন্দর লুকস একটা কম্পিউটার কেস। পিসি পাওয়ারের ডার্ক ব্রিজ ম্যাশ এই মডেলের একটা মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। 3টা ARGB ফ্যান সহ ব্ল্যাক এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। সামনে সুন্দর ম্যাশ, সাইডে টেম্পার গ্লাস, সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে। 2700 টাকার মধ্যে এই ডার্ক ব্রিজ ম্যাশ কম্পিউটার কেসটা আমাদের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে এই 57 ইঞ্চি বিল্ডে। ব্ল্যাক ক্যাটের PS-B0 এই মডেলের রিয়াল 200 ওয়াটের বিগ ফ্যানের লং কেবলের ব্ল্যাক ক্যাটের পাওয়ার সাপ্লাই দিয়েছে। অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1350 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। ডিগভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz এই ব্ল্যাক মনিটর দিয়েছি। IPS 100Hz 7,700-800 টাকার মধ্যে বেস্ট একটা প্রাইসিং হবে, সেরা একটা প্রাইসিং হবে। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং ইউজাররা যেহেতু খুব পছন্দ করছে, আমরা আপনাদের সামনে বারে বারে এই মনিটর নিয়ে আসছি। AN300 IMS-এর এই কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1100 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। টোটাল বাজেট করেছি হচ্ছে 43,400 টাকায়। AMD Ryzen 7 57 সিরিজের এই টোটাল বাজেট হয়েছে 43,700 টাকা। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর নিচে অফার 1 এবং অফার 2 দুইটা সুন্দর করে ডিসক্রিপশন দেওয়া আছে, ওখান থেকে প্লিজ প্রাইসগুলো দেখে নেবেন, দেখে সুন্দর কমেন্টস করবেন অথবা পিসি বিল করতে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি। যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার ICD ভবন, নিউ এলিফ্যান্ট, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবারের যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।